চাঁদপুর নামের ছোট্ট এক গ্রামে থাকত দুই বোন, মিনা আর রিনা। তারা ছিল খুব সাধারণ মানুষ, রাজারানীর মতো রাজপ্রাসাদে থাকত না। ছোট্ট একটি মাটির ঘর, পাশে ছোট একটি ফলের বাগান আর তাদের ভালোবাসায় ভরা একটি সংসার। বাবা মা মারা যাওয়ার পর থেকে মিনা রিনা পরস্পরকে আঁকড়ে ধরে বাঁচছিল। সংসারের সব কাজ তারা ভাগ করে নিত। মিনা রান্না করত, রিনা হাটে যেত। মাঝে মাঝে তারা একসঙ্গে গাছের নিচে বসে চা খেত, গল্প করত। কিন্তু তাদের এই সাধারণ জীবনে ছিল এক অদ্ভুত জিনিস। তাদের বাগানের এক গাছে ফল হতো, যার নাম ছিল চন্দ্রফল। এই ফল সাধারণ নয়, এটি ছিল জাদুতে ভরা। মিনা চন্দ্রফল খেলে মানুষের মনের কথা বুঝতে পারত। আর রিনা যখন খেত, তখন সে দেখতে পেত মানুষের অতীত স্মৃতি। এই ক্ষমতা তারা গোপন রাখত, কারণ তারা জানত এই জাদু কারো জন্য আশীর্বাদ হতে পারে, আবার কারো জন্য বিপদও। এক গ্রীষ্মের দুপুরে রিনা একা বেরিয়ে পড়ল জ্বালানি কাঠ কুড়াতে। সে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেল, গ্রামের শেষ প্রান্তের দিকে, যেখানে এক পুরনো পুকুর আছে, যাকে গ্রামের লোকেরা জাদু পুকুর বলে চেনে। সেই পুকুর ঘিরে ছিল হাজারো গল্প। লোকেরা বলত, সেখানে কেউ যদি মন খারাপ করে গোসল করতে যায়, সে নাকি হারিয়ে যায় এক অন্য জগতে। রিনার মাথায় তখন অনেক চিন্তা, সংসারের টানাপোড়েন, মিনার ওপর বেশি দায়িত্ব, আর নিজের অক্ষমতা। সে যখন পুকুরের ধারে বসে পা ডুবায়, তখন আকাশ হঠাৎ মেঘে ঢেকে যায়। সে নিজেকে বুঝিয়ে পুকুরে নামে, একটু স্নিগ্ধতা খোঁজে। কিন্তু নামার সঙ্গে সঙ্গেই পুকুরের জল যেন দুলে ওঠে, ঘন কুয়াশা ছড়িয়ে পড়ে, আর রিনা সেই কুয়াশার ভিতরে মিলিয়ে যায়। সন্ধ্যায় মিনা চিন্তায় পড়ে যায়। রিনা কখনো এত দেরি করে না। সে ছুটে যায় জঙ্গলে, খোঁজে, ডাকে, কিন্তু কোথাও রিনার চিহ্ন নেই। রাতের আঁধারে পুকুরের ধারে দাঁড়িয়ে সে বোঝে, কিছু অদ্ভুত হয়েছে। সে চন্দ্রফল খায়, রিনার মনের দেখা পেতে চায়, কিন্তু ফল এবার কাজ করে না। মিনা বুঝতে পারে রিনা আর এই পৃথিবীতে নেই। রাতে বিছানায় কাঁদতে কাঁদতে সে ঘুমিয়ে পড়ে। সেই রাতে তার স্বপ্নে আসে এক বৃদ্ধা পরী। পরী বলে, তোমার বোন এখন ভোলা জগতে আটকে গেছে। সে সব ভুলে গেছে, নিজের নাম, পরিচয়, তোমাকে। তাকে ফিরিয়ে আনতে হলে চাই পরীদের জাদুপানি, যা পাওয়া যায় ঝরা পাতার বনে। মিনা এক মুহূর্ত দেরি না করে রওনা হয়। হেঁটে হেঁটে সে পৌঁছায় সেই বনে, যেখানে মাটিতে শুধু শুকনো পাতা আর বাতাসে এক অদ্ভুত গন্ধ।